গুড মর্নিং বন্ধুরা। আজ আমি সকাল সকাল চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাটিসাপটার স্ন্যাক। কিভাবে বানাই চলো দেখা যাক। আজকের ওয়েদার কিন্তু প্রচণ্ড গুরুগম্ভীর। সকালবেলা ঘুম থেকেই উঠে দেখছি ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। পরিবারের প্রত্যেকের অনুরোধে এই স্ন্যাকটা তৈরি করছি। ছোলা ডাল ভিজিয়ে রেখেছিলাম রাতে, রসুন কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা হয়ে গেল। এবারে আমি ঢেলে নিচ্ছি। এই পেস্টের মধ্যে আরও কিছু জিনিস মেশাতে হবে। বৃষ্টির দিনে এই রকম খাবার হলে না পরিবারের প্রত্যেকেরই মুখে হাসি থাকে। এর মধ্যে দিচ্ছি লবণ, 1 চামচে চিনি, আর দিচ্ছি 2 চামচে তেঁতুলের কাঁধ। এই স্ন্যাকটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক হবে। একটু ফেটিয়ে নিই। তারপরে আর একটু আমি তেঁতুলের কাঁধ দিয়েছি, আর দিচ্ছি কাঁচা লঙ্কার কিমা, কারণ ঝাল আর টকটা একটু কম আমার মনে হলো। নিয়েছি 1.5 কাপ ময়দা, লবণ দিলাম। এবার দিচ্ছি খাবার সোডা, তারপরে দিচ্ছি বেকিং পাউডার, আর দিচ্ছি 1 চামচে সাদা তিল। এই স্ন্যাকটা যখন আমি ভাজবো না, এই তিলগুলো দারুণ লাগবে খেতে, অসাধারণ লাগবে খেতে। এরপরে 5-6 চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেই। অল্প অল্প করে এবার একটু জল দিতে হবে। এবারে দিচ্ছি অল্প করে জল, আর একটু জল লাগবে। এটাকে ভালো করে ঠেসে আমি মেখে নিলাম। এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10-15 মিনিট রাখার পরে আমি এটাকে লেচি করে নিচ্ছি। লেচিগুলোকে এবার গোল করে নিই হাতের সাহায্যে। পরিবারের প্রত্যেকের আবদার, সকালে এই মেঘলা দিনে এইরকম একটা টিফিন হলে মন্দ হয় না। এর সাথে থাকবে ঘুগনি। জমে যাবে আজকের আমাদের টিফিন। দেখো আমার চাকতিটা কেমন কালো, তাই না? কি হয়েছিল, একদিন চাকতিটা ভেজা ছিল। আমি গ্যাসটা সিম করে চাকতিটা শুকানোর জন্য উল্টে দিয়েছিলাম, আর একটু দেরি হয়েছে তুলতে, তাই একটু কালো দাগ হয়ে গেছে। এই আর কি, আর কিছু নয়। আমার দেখো রুটিটা গোল হয়ে গেছে। এরপরে আমি সেই ডালের পুরটা এইভাবে দিচ্ছি, যেভাবে আমরা পাটিসাপটায় ক্ষীরের পুর দেই, নারকোলের পুর দেই, সেই রকম। হয়তো তোমরা বৃষ্টির শব্দও শুনে থাকতে পারো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, জানো? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। এভাবে মুড়িয়ে নিচ্ছি আমি।
দু সাইড থেকে একটু চেপে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু আমার এই রেসিপিগুলো স্কিপ না করে পুরোটা দেখবে। নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমি এইভাবে দুটো পাটিসাপটা গড়ে নিলাম, মুখটা ভালো করে সিল করে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়। এবার রান্নাঘরে জল বসিয়ে দিয়েছি, কড়াইয়ে ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি পাটিসাপটা দুটো এই গরম জলে ছেড়ে দেব। 3-4 মিনিট একটু বয়েল করে নেব, তারপরে এটাকে তুলে নিতে হবে। কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, দেখবে পরিবারের প্রত্যেকের মন জয় করতে পারবে। তুলে নিয়েছি, কিছুক্ষণ কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো, আমি একটা তুলে দেখাচ্ছি, শক্ত হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এবারে আমি এটাকে চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব, মাছের পিসের মতো। আমার এই রেসিপিগুলো তোমরা প্লিজ শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন সদস্য হয়ে থাকলে আমার পাশে থাকবে, যাতে আমি আরও ভালো ভালো রেসিপি তোমাদেরকে উপহার দিতে পারি। দেখো, দেখেছ? একদম মাছের পিস। আজকে আমাদের সকালের টিফিনটা না দারুণ জমে যাবে, দারুণ। তোমরাও এইভাবে খাবে। রান্নাঘরে চলে এসেছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। উষ্ণ গরম তেলেই কিন্তু এগুলো ছাড়তে হবে। পরিবারের সদস্যদের মন পেতে গেলে আমাদের যে কত কী করতে হয় বলো। এইভাবে আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি, সিমে ভেজে নিতে হবে, কারণ ভেতরে ডালের পুর রয়েছে তো, সেগুলো সিমে ভাজলেই পুরগুলো ভালোভাবে ভাজা হবে। আমি একটা তুলে দেখাচ্ছি, দেখো ভেতরে পুরটা কত সুন্দর ভাজা হয়েছে। তুলে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো কত সুন্দর ভাজা হয়েছে? ঠিক এভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এটাকে আমি ঘুগনি দিয়ে সার্ভ করব। তোমরাও এভাবে পরিবারের সদস্যদের সাথে এই জলখাবারটা করে খেও। সবাই ভালো থেকো। আবার আসছি অন্য কোনো পর্বে। নমস্কার।